যত বেশি ব্যবহার করবেন, কারণ আপনি ভিডিও কল চালান, গান প্লে করেন, তখন দেখা গেছে কি আপনার চার্জটা একটু বেশি খাইবে, এম্পিয়ারটা মানে আপনার যে এম্পিয়ারটা বেশি শোষণ করবে। কারণ এই যে ডিসি ভোল্ট 4 ভোল্ট, এখন আমার এই যে কানেক্টর দুইটা, এটা দিয়ে আমার 4 ভোল্ট আপনার আউট হইতেছে কিনা, আপনার এটা তো আউটসাইড, আউট হইতেছে কিনা আমি মাল্টিমিটারে মাপ দেব। কিভাবে মাপ দেব? এখন আমি মাল্টিমিটার ডিসি মোডে রাখলাম, এই যে ডিসি রাখার পরে এই যে বি, ঠিক আছে, এই যে আমি লাল কালারে রাখলাম, কালোটা কালোতে দিলাম। কত আছে? 4 ভোল্ট, এর থেকে একটু বেশি আছে, কিন্তু এটার মধ্যে পয়েন্ট নাই, এটার মধ্যে পয়েন্ট আছে, ঠিক আছে। তো 4 ভোল্ট আউট হইতেছে প্রপারলি, ঠিক আছে। তো এখন একটা ব্যাটারিতে, এখন আমি আপনার একটা ব্যাটারি দিলাম, যে বললাম যে ব্যাটারিটা দেখেন তো কত